আজকে আমরা দ্বিতীয় ক্লাসে যে বিষয়গুলো জানব সেই বিষয়গুলো আপনারা যদি ধৈর্য সহকারে আমলে নেন তাহলে সার্কিটের বিভিন্ন রোগ সম্পর্কে আপনাদের কারো কাছে যেতে হবে না এবং কারো কাছে কোনো প্রকার সাজেশন নিতে হবে না। তো আজকে আমরা জানব আমাদের এই সাউন্ড সেকশনে কি কি সমস্যা হয় এবং কি কি সমস্যা হলে আমরা এটি কীভাবে সমাধান করব। তো আমাদের সাউন্ড সেকশনে অনেক সময় লক্ষ্য করবেন এখানে যে ভোল্টেজটি আমাদের সুপার থেকে এসেছে আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এখান থেকে 13 ভোল্ট অথবা 12 ভোল্ট অথবা 10 ভোল্টের লাইন থেকে সুপার দিয়ে যে ভোল্টেজটি আমাদের সাউন্ড আইসিতে এসেছে এর মধ্যে যদি আমরা সাউন্ড আইসিতে কোনো প্রকার ভোল্ট না পাই তাহলে আমরা সাউন্ড আইসিটি খুলে দিব। খুলে এখানে যদি আমাদের ভোল্টেজ ঠিক থাকে সেক্ষেত্রে আমরা সাউন্ড আইসিটি পরিবর্তন করে দিব, কারণ সাউন্ড আইসি শর্টের কারণে আমাদের এই জায়গায় ভোল্টেজ আসে না। তো সাউন্ড আইসি ভোল্টেজ ঠিক আছে, সাউন্ড দেখা যায় অনেক সময় বাড়ছে এবং কমছে, কথা জোরে আসছে, আবার সাউন্ড আস্তে আস্তে হচ্ছে, এরকম টাইপের বিভিন্ন সমস্যা করে। সেক্ষেত্রে আমরা আমাদের সাউন্ড আইসি থেকে যে আউটপুট ভোল্টেজটি আমাদের জঙ্গলে ঢুকেছে, সাউন্ড আইসি থেকে যে আউটপুট লাইনটি আমাদের জঙ্গলে প্রবেশ করেছে, এটি ধরে আমরা বিভিন্ন পার্টস মেপে আমাদের জঙ্গল পর্যন্ত যাব। এখানে যদি আমাদের জঙ্গলে লাইন পর্যন্ত মাঝখানে কোনো প্রকার বাধা ঘটে, যেমন রেজিস্ট্যান্স, ক্যাপাসিটার, ফিল্টার, পিএফ যে কোনো কিছু শর্ট হয়ে থাকে, সেই সময় আমাদের সাউন্ডটি কমবে এবং বাড়বে। আর যদি এই টাইপের সিচুয়েশন দেখি তাহলে আমরা আমাদের এই লাইনটি চেক করব। আর যদি সাউন্ড কমে বাড়ে সেক্ষেত্রে আমরা অধিকাংশ মেকারাই করি কি এইখান থেকে আমাদের ইনপুট লাইন দিয়ে যে এই সিগন্যালটি জঙ্গলে প্রবেশ করেছে এইখানে আমরা একটি 18-15 অথবা 10-15 যে কোনো ট্রানজিস্টার ব্যবহার করে এটি আমরা তুলে ফেলে দিই। সেক্ষেত্রে সাউন্ড ঠিক হয়ে যায়। তবে ঠিক হলেও কিছু একটা সমস্যা থেকে যায়, যেমন আমরা টিভিতে যখন কারেন্ট সংযোগ করি তখন স্পিকারটি একটু শব্দ হয়ে ওঠে। তো এটি তেমন সমস্যা নয়, অনেকে এটির জন্য অনেক রকম করে কাস্টমারে যে আমাদের স্পিকার এরকম করে কেন। তখন এটি আমরা যদি আমাদের ইনপুট লাইন ধরে জঙ্গল পর্যন্ত গেলে যে এই সমস্যাটি পাবো এটি সমস্যার সমাধান করে দিই তাহলে কিন্তু আমাদের সাউন্ড ওকে হয়ে যাবে। তো সাউন্ডের মাধ্যমে আমি এই টাইপের 2-3টা রোগ পেয়েছি। সাউন্ড আইসির ভোল্টেজ নেই, সেক্ষেত্রে আমরা এখান থেকে আমরা রেজিস্ট্যান্স ধরে মেপে যেটি সমস্যা পেয়েছি সমাধান করে তারপর লাগিয়ে দিয়েছি, সেক্ষেত্রে সাউন্ড ওকে হয়ে গেছে। তো সাউন্ড আইসির ক্ষেত্রে বেশিরভাগই এই 2টা রোগই কমন। অধিকাংশ সময় মনে করেন স্পিকার কেটে যায়, এই টাইপের রোগ হয়। তো আপনারা সাউন্ড আইসির এই রোগটি খেয়াল রাখবেন। আর চ্যানেল সম্পর্কে যেই সমস্ত কথাগুলো বলেছিলাম যে চ্যানেল নিয়ে ভিডিও করব, তো চ্যানেল আইসি যখন আমরা আমাদের মিটারটি বডিতে রেখে আমাদের ভোল্টেজে ফেলে মিটারটি বডিতে রেখে আমরা আমাদের এখানে 2 নাম্বার যেই পিনটি আছে এটি অটো টুনিং করা অবস্থায় এখানে যদি আমাদের মিটারটি 33 পর্যন্ত ধীরে ধীরে উঠে সেক্ষেত্রে আমাদের এদিকের সমস্যা নেই। যেমন 18-15 থেকে যে লাইনটি এখানে এসেছে এদিকে কোনো প্রকার সমস্যা নেই। তো আমাদের চ্যানেল বক্সে অধিকাংশ সময় এরকম হয়ে থাকে যে আমরা একটি চ্যানেল অটোমেটিক চেঞ্জ হয়ে অন্য একটি চ্যানেলে চলে যাচ্ছে এবং চ্যানেল একবারই আসছে না, টুনিং করছে, কোনো প্রকার চ্যানেল ধরছে না। সেক্ষেত্রে আমরা চ্যানেলটি মাপ দিই। আশা করি আপনারা চ্যানেলের মাপ জানেন। চ্যানেলের মাপ হলো চ্যানেল বক্সের ভিতরে পজিটিভ এবং বাইরে নেগেটিভ ধরে আমরা মাপি। মাপার পর যদি চ্যানেল বক্সের মাপ না দেখায় সেক্ষেত্রে আমরা চ্যানেল বক্সটি পাল্টে দিলে কিন্তু সমাধান হয়ে যায়। আর যদি এই টাইপের সমস্যা না হয়ে এরকম হয় যে চ্যানেল চেঞ্জ করে তাহলে আমরা আমাদের এইখানে যে 18-15টি আছে 18-15 থেকে আমাদের চ্যানেল বক্সে যে লাইনটি এসেছে এর মাধ্যমে যে কোনো রেজিস্ট্যান্স, ক্যাপাসিটার এবং পিএফ যে কোনো কিছু যদি মরিচা ভেঙে থাকে বা মরিচা ধরা থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেল একের পর এক চেঞ্জ হবে।
বা কোনো চ্যানেলে স্থায়ীভাবে চলবে না টিভিটি। তারপরও আমরা আরও কিছু রোগ পাই, যেমন আমাদের চ্যানেল 30টা 40টা এরকম ধরে, বাদবাকি সব রোগ ধরে না। তখন আমরা আমাদের চ্যানেল বক্সের এই যে 18-15 যে লাইনটি, এটি এই দিক থেকে আমাদের হয়েছে। তো এইখানে আমরা একটি কয়েল পাবো, যেটি নাকি দেখতে ট্রানজিস্টরের মতো, তবে এটি ডায়োডের সংকেত থাকে। এই কয়েলটি আমরা চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিলে আমাদের এইখানে 33 ভোল্ট ওকে হবে। সেক্ষেত্রে আমাদের চ্যানেলের রোগগুলো চলে যাবে। তারপরও আমরা বিভিন্ন টাইপের রোগ পেয়ে থাকি, যেমন ছবি চলছে বা ছবি চলা অবস্থায় এই শো টাইপের একটু সাউন্ড আসছে, আবার ছবি ক্লিয়ার হচ্ছে, এই শো টাইপের সাউন্ড আসছে, আবার ক্লিয়ার হচ্ছে। সেক্ষেত্রে আমরা আমাদের এই যে সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখানে একটি 2383 আছে। এই 2383টিও আমরা দেখব। অনেক সময় দেখা যায় 2383-র মাঝের লেগ এটি ডিসকানেক্ট হয়ে থাকে, সেক্ষেত্রে এই টাইপের ঝামেলা করে। এবং এইখানে কিছু পিএফ রেজিস্ট্যান্স ব্যবহার করে, যেমন পিএফ ব্যবহার করে এইগুলো যদি মরিচায় ভাঙা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই টাইপের শো করে। আর এই আইএফ কোয়েলটি কারণেও অনেক সময় শো করে। সেক্ষেত্রে আমরা এটি সোল্ডারিং করে দিলে কিন্তু আমাদের সাউন্ড, আমাদের চ্যানেলের যে রোগটি এটি সমাধান হয়ে যায়। তো এরকম আমি অনেক সার্কিটে কাজ করেছি, আপনারাও করবেন, করলে এই টাইপের রোগী বেশি পাবেন। তো আমি যেই কথাগুলো বলেছি যদি আপনারা এটি মেমোরিতে রাখেন, তাহলে আপনারা কিন্তু অতি সহজে চ্যানেল এবং সাউন্ডের দুটি কাজ করতে পারবেন। তো আজকের ভিডিও বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও করব আপনাদের ফ্লাইব্যাক এবং আউটপুট এবং ভার্টিক্যাল নিয়ে। এই 3টি ভিডিওতে আমি সার্কিটের মোটামুটি যত প্রকার রোগ হয় বা যত প্রকার রোগ পেয়েছি, এই রোগগুলো কিন্তু আমি আপনাদেরকে ফাইন্ড আউট করে দিচ্ছি। আর আপনারা এগুলো ধৈর্য সহকারে যদি শোনেন আর এইভাবে কাজ করেন, তাহলে আপনারা কোনো কাজেই ঠেকবেন না। তারপরও আপনারা কমেন্ট করতে পারেন যে ভাই আমি তো পার্সেল মাপ বুঝি না বা আমি মুখ বুঝি না, যে কোনো কমেন্ট করতে পারেন। আমি সেই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু এক্সট্রা ভিডিও দিব, যেগুলো নাকি ক্লাস আকারের বাইরে থাকবে। তো সবাই ভালো থাকবেন।